যা গরম পড়েছে তাতে যদি ঠান্ডা ঠান্ডা আম পান্নার শরবত পাওয়া যায় তাহলে কেমন হয়। এখন তো কাঁচা আমের সিজন, তাহলে আর দেরি কিসের? আজই বাড়িতে বানিয়ে ফেলুন খুব সহজে ঠান্ডা ঠান্ডা আম পান্নার শরবত। এখানে আমরা 500 গ্রাম আম নিয়ে নিয়েছি। বোটার অংশটাকে খুব ভালোভাবে কেটে বাদ দিয়ে দেব। আমগুলো প্রেসার কুকারে 4টে সিটি মেরে সেদ্ধ করে নিচ্ছি। প্রেসার কুকারে হাফটা আম জলে ডুবে থাকবে, সেই পরিমাণ জলই আমরা দেব। প্রেসার কুকারে আমরা 4টে সিটি দিয়ে দিয়েছি। আমগুলো ঠান্ডা হতে হতে এদিকে আমরা আম পান্নার জন্য ভাজা মশলাটা করে নেব। এখানে আমরা দিচ্ছি 1 চা চামচ মৌরি, 1 চা চামচ জিরা, গোলমরিচ 8 থেকে 10 পিস, গোটা লঙ্কা 3 পিস। এগুলো দিয়ে আমরা হালকা আঁচে খুব ভালোভাবে ভেজে নেব। অনেক সময় হয়ে গেছে, এবার আমরা আম থেকে পাল বের করব। সবকটা আম থেকে খুব ভালো করে পাল বের করে নিয়েছি। এটা দিয়ে দেবো এবার মিক্সিতে, কারণ আমের পালে অনেক রোয়া রয়েছে। মিক্সিতে দিলে এই রোয়াগুলো খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এই সঙ্গে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, 2টো কাঁচা লঙ্কা, ঝাল না চাইলে আপনারা কাঁচা লঙ্কা না দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টুকরো আদা, মিষ্টির জন্য 5 চা চামচ চিনি, আপনারা চিনি না চাইলে না দিতে পারেন। দেখুন খুব সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। এই মিশ্রণটাকে আপনারা 1 সপ্তাহ ফ্রিজে রেখে খেতে পারেন। এরপর আর কিছুই না, শরবত তৈরি করে নেব। একটা গ্লাসে কয়েক টুকরো বরফ, স্বাদ মতো লবণ ও ভাজা মশলা দিয়ে দিয়েছি। এরপরে আমের পালের মিশ্রণটা দিয়ে ঠান্ডা জল দিলেই রেডি ঠান্ডা ঠান্ডা আম পান্নার শরবত।